আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। সো আজকের ব্লগিংয়ের টার্গেটটা হচ্ছে গাজীপুর একটা রিসোর্টে ক্যাম্পিং করা। আমার একটা ফ্রেন্ড জাহেদুল কাদের জিকো, ওর একটা ট্যুর গ্রুপ আছে বাস নাম্বার 11। সেই ট্যুর গ্রুপের মাধ্যমেও একটা ক্যাম্প নাইট অর্গানাইজ করছে একটা রিসোর্টের মধ্যে, যেন ওয়াশরুম অ্যান্ড চেঞ্জিং হাবিজাবি এইসব নিয়ে কোনো প্রবলেম ফেস করতে না হয় আমাদের। অ্যান্ড যেটা খুবই ভালো হয়েছে অ্যাকচুয়ালি, রিসোর্টটা আবার যা খুঁজে বাই করতে হবে, আমি প্রপারলি প্লেসটা চিনি না। গুগল ম্যাপস, লোকাল লোকজন সবার হেল্প নিয়ে আসলে রিসোর্টে যাইতে হবে। আচ্ছা, আমার তেল নিতে হবে, বাইকের তেল প্রায় শেষ। ওকে, তেল নেওয়া শেষ করলাম এবং ফাইনালি এখন আর কোনো ব্রেক নেই, সরাসরি গাজীপুর উদ্দেশ্যে রওনা দিলাম। সো একটু আগে উত্তরা নর্থ টাওয়ার ক্রস করে চলে এসেছি। উত্তরা নর্থ টাওয়ার পর্যন্ত মোটামুটি রাস্তা ভালোই ছিল, এবং এইখানে এখন খুবই অবস্থা খারাপ, রাস্তা অনেক জ্যাম এবং এত গাড়ি চারপাশ দিয়ে, মানে জ্যামের মধ্যে যে যার মতো একটু ফাঁক পাইলে খুব জোরে জোরে টানতেছে। আশপাশে তাকে দিয়ে দেখতেছি বড় বড় বাস, মানে ব্যাপারটা খুব হরিবল। যাই হোক, এই রাস্তায় রাইড করার সময় সবাই সাবধানে রাইড করবেন। রাস্তার অবস্থাও ভালো না, কাজ চলতেছে, প্লাস এত বড় বড় গাড়ি, সব মিলে খুব বিপজ্জনক রাস্তা হয়ে গেছে গাজীপুরের রাস্তাটা। ও মাই গড, এত বাজে অবস্থা রাস্তার। ফাইনালি আমি গাজীপুর স্টেশনের দিকে, গাজীপুর জয়দেবপুর রেল স্টেশনের দিকে যে রোডটা গেছে এই রোডটায় চলে আসতে পারছি। প্রচুর স্ট্রাগল করতে হয়েছে রাস্তায়, অনেক কষ্ট হয়েছে আসতে। রাস্তার অবস্থা ভয়ানক বাজে, আর ধুলাবালির তো শেষ নাই, প্রচুর ধুলাবালি রাস্তায়। আর এই 30-32 কিলো রাস্তা ক্রস করতে যে পরিমাণ কষ্ট হলো, এর চেয়ে আমার কুমিল্লা 100 কিলো রাইড দেওয়া আমার কাছে অনেক ইজি। গাজীপুর পৌঁছাতে সন্ধ্যাই হয়ে গেল। এখন ম্যাপ দেখে যাচ্ছি। ইউসুফ মার্কেট একটা জায়গা আছে এখানে গাজীপুরে, এবং ওইখানে যে আর ম্যাপের হেল্প নেওয়াটা ঠিক হবে না, ওইখানে যে লোকাল কাউকে জিজ্ঞেস করে তারপর বাকি রাস্তা খুঁজে বাই করতে হবে কোথায় যাচ্ছি। চাচাকে অনেক থ্যাঙ্কস, চাচা দেখাই দিল এইখানে এই রোড দিয়ে সোজা চলে গেলেই ফাউগান বাজার সামনে পড়বে, তো সেখানে যে আবার কাউকে জিজ্ঞেস করতে হবে। অ্যান্ড আমি অলমোস্ট রিসোর্টের কাছাকাছি চলে এসেছি, আর বেশিক্ষণ হয়তো লাগবে না রিসোর্টে পৌঁছাইতে। অ্যান্ড ইয়েস, ফাইনালি আমি একদম রিসোর্টের গেইটে। এটা হচ্ছে জলেশ্বরী রিসোর্ট, গাজীপুর। ম্যাপে সার্চ করলেই পাওয়া যাবে লোকেশন। অনেক বড় জায়গা, 80 বিঘা জায়গার উপর এটা করা রিসোর্টটা। তো এইখানে প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা, বিকাল পর্যন্ত ঠান্ডা অনেক কম ছিল, তারপর এত ঠান্ডা পড়তেছে, এবং জায়গাটা খুব সুন্দর। সকাল হলে আরও ভালো মতো বোঝা যাবে। সো আমাদের ক্যাম্প মোটামুটি রেডি, আর হচ্ছে ক্যাম্প ফায়ারের প্রিপারেশনও হয়ে গেছে। সো বেসিক্যালি এইখানে আজকে আমরা টেন্টিং করছি। সো টেন্টগুলো প্রিপেয়ার হয়ে গেছে এখানে, আমাদের 5টা টেন্ট। আর এইখানে এখন ক্যাম্প ফায়ারের প্রিপারেশন চলতেছে। ক্যাম্প ফায়ারের জন্য এইখানে কাঠ নিয়ে আসছে, এগুলো আমরা একটু পর জ্বালাবো।
these guys, they are helping us to preparing the campfire. So এইখানে আমাদের এক ফ্রেন্ড হাবিব ও হ্যামক প্রিপেয়ার করতেছে একটা। সো ফাইনালি হ্যামক প্রিপারেশন শেষ এন্ড হাবিব অলরেডি শুয়ে পড়ছে। ওকে, নাইস হইছে। থ্যাংক ইউ। অনেক স্ট্রাগল করার পর শেষ করলাম আর কি। তারপর একটু কনফিউশন আছে যে বানটা লুজ হয়ে গেলে যে কোনো মুহূর্তে একটা বিপদ দুর্ঘটনা ঘটতে পারে, মনে হয় না যেহেতু উইঠা পড়তে পারছো আর কিছু হবে না মনে হয়। আমাদের বারবিকিউ অলমোস্ট কমপ্লিট। সো আমাদের বারবিকিউ শেষ এবং এখন খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট চলতেছে। আমরা সবাই ঠান্ডা একদম জমে যেতেছি, প্রচুর ঠান্ডা এখন। আমি কিন্তু এনজয় করতেছি। হ্যাঁ, তুমি তো এনজয় করবে এবার, ঠান্ডাটা এনজয় করতে। অনেক স্ট্রং তুমি। সেটাই তো, আপনি সুইমিং পুলে নেমে যেতে চাচ্ছিলেন। আমি তো চাচ্ছিলাম, কিন্তু আমার সাথে পার্টনার নেই। আচ্ছা, এখন এখানে আগুন জ্বলতেছে, একটা ডুব দিয়ে আসতে পারো চাইলে। সেটা আমি পার্টনার দিব, জানাম। হ্যাঁ, আমি নামবো এখন। তোমারে চিনিব কেমন। এই পাশে রাখ। আমাদের ক্যাম্পফায়ারের আগুন এখনো মিটমিট করে জ্বলতেছে এবং অনেকেই, যারা আমরা ক্যাম্পিং করতে আসছিলাম অনেকেই উঠে গেছে। আমিও মাত্র বের হয়েছি। এবার আমাদের সকালের মানে আরেক অ্যাট্রাকশন খেজুরের রস চলে আসছে। এই যে জগটা দিবেন। আমি তোর হাবিব সকালে সবাই একসাথে। সো বাই বাই জলেশ্বরী রিসোর্ট। সো আসার সময় ভালোই প্যারা খাইছি। গাজীপুরে এসে রিসোর্টে ঢোকার পর থেকে আসলে খুব ভালো সময় কাটছে। আজকে অবশ্য এখানে আমার আরও কিছুক্ষণ থাকতে ইচ্ছা করতেছিল ওদের সাথে, বাট আজকে আমার অফিস আছে, সো কিছু করার নাই। উত্তরা থেকে জয়দেবপুর রেল স্টেশন আসা পর্যন্ত যেই রাস্তাটা ছিল সেটা যদি আমি বাদ দেই, সো বাকি পুরো রাইডটাই অনেক এনজয়েবল ছিল। সো আর ভিডিও বড় করব না, আজকের মতো ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।